হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? সবাইকে মম পল্টু অ্যান্ড প্রাপ্তি চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো, আজকে তোমাদেরকে আমি দেখাচ্ছি বাচ্চাদের যদি প্রচণ্ড ঠান্ডা লেগে থাকে ওষুধ তো খাওয়াবেই, তার সঙ্গেও ঘরে কিছু কিছু করতে পারো তোমরা জিনিস, সেইগুলোকে আমি ওদেরকে করে তোমাদেরকে দেখাচ্ছি, যেগুলো তোমরাও তোমাদের বেবিদের উপর অ্যাপ্লাই অবশ্যই করতে পারো। তাহলে অনেকটা বেনিফিট পাবে তোমরা। চলো দেখে নাও তাহলে ভিডিওটা কিভাবে করতে হবে। আর অবশ্যই যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও প্লিজ, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। থ্যাঙ্কস ফর ওয়াচিং। এই দেখো তুলসী গাছ, আমাদের বাড়িতে তুলসী গাছ লাগানো আছে, রাম তুলসী পাতাও আছে, তুলসী গাছও আছে। দেখো আমি এখান থেকেই পাতা তুলতে এসেছি। আর তুলসী গাছের সবসময় পাতা তোলার আগে অবশ্যই মানে তুলসী মায়ের অনুমতি নিয়ে পাতা তুলতে হয়। দেখো রাম তুলসী পাতা। দেখো তুলসী পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি, যেহেতু বাচ্চাদের দেবো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া উচিত। দেখো কাড়া বানানোর জন্য আমি দারচিনি নিয়েছি, লবঙ্গ, এটা হচ্ছে আদা, এলাচ, একটু কাঁচা হলুদ, আর এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো আছে, আর এখানে জল নিয়ে নিয়েছি। বাচ্চাদের শরীর খারাপ হলে এই কাড়াটা সত্যি খুব ভালো। দেখো আমি এখন জল বসিয়ে দিচ্ছি, গরম জল। দেখো আমার গরম জল হয়ে গেছে, আমি এখানে সব কিছু দিয়ে দিচ্ছি, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি, যা যা রেখেছিলাম, কাঁচা হলুদ, আদাটাকে একটু থেতো করে সব কিছুই আমি জলের মধ্যে দিয়ে গরম করে নেবো, ভালো করে ফুটিয়ে নেবো জলটাকে। দেখো আদাটাকে কেটে নিয়েছি, কাঁচা হলুদও কেটে নিয়েছি, এবার এটাকে ভালো করে একটু থেতো করে নিচ্ছি, থেতো করে গরম জলের মধ্যে দিয়ে দেবো। রাম তুলসী পাতা আর তুলসী পাতা। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তোমাদের কাছে যদি গোটা গোলমরিচ থাকে অবশ্যই এটাকে থেতো করে দিয়ে দেবে। দেখো আমার এই কাড়াটা আমি বসিয়ে দিচ্ছি, ফুটছে অলরেডি। এর ভিতরে একটু চা পাতা দিয়ে দেবে, হালকা একদম অল্প। দেখো ফুটে আমার একদম অর্ধেক হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। তোমরা অল্প করে করবে একটা বেবির জন্য, আমার তো দুখানা বেবি, ওই জন্য আমি একটু বেশি করে করেছি। দেখো কাড়াটা হয়ে গেছে, আমি এখন এর ভিতরে একটু মধু মিশিয়ে নেবো। তোমরা যে কোনো একটু মধুটা মিশিয়ে নিতে পারো, মধুটা মিষ্টি মিষ্টি হয়, বাচ্চাদের খেতেও ভালো লাগে আর গাটাকেও গরম করে ভেতর থেকে। মধুটা কিন্তু খুব ভালো হয়। এই কাড়াটা যখনই খাওয়াবে একদম খালি পেটে সকালবেলা খাওয়াবে। হ্যাঁ এই যে তুলসী পাতা, এটা শোনা। হ্যাঁ তুই গরম গরমই খাওয়াতে হয় এটাকে, প্রাপ্তির কোনো অসুবিধা নেই খেতে। গরমের জোরে আমার চোখ থেকে জল বেরিয়ে গেল। তুমি চকলেট খাচ্ছ, কারা খাচ্ছ? আরে কাশি। আচ্ছা নিয়ে নাও শোনা, দিদিকে জল দিয়ে নিয়ে আমি। জল দেখে নাও। সর্দি কাশি হচ্ছে, পাপ্পান বা পল্টু বাবু, তোমার না আজকে স্নান করতে হবে না, একটু গা হাত পাটা শুধু মুছিয়ে দেবো ওখানে। হ্যাঁ কেন তুমি চান করবে? পল্টু বাবুর এই একটা অভ্যেস, ও ঠিক 12টা বাজলে স্নান করবেই। ওকে যতই বলি চান করাবো না কেন, নাহলে ও কাঁদতে কাঁদতে দিন কাবার হয়ে যাবে। পল্টু বাবু চলো এবার তুমি স্নান করবে, তুমি তেল মেখে নাও। আসো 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 আসো। তোমার গাড়ি না ভাই, না চলো। এই দেখো পল্টু বাবু এখন শুয়ে পড়েছে। পল্টু বাবু তুমি এখন কি করবে? তেল মাখবে। দেখ আমি অন্য সময় ওকে অলিভ অয়েল মাখাই,
বাট এখন ওর প্রচন্ড ঠান্ডা লেগেছে, ঠান্ডা মানে প্রচন্ড সর্দি পড়ছে। এবার সেহেতু আমি ওকে এখন সর্ষের তেল মাখাবো, এখন খুবই ভালোবাসে। এই দেখো সর্ষের তেল, এরকম বলে না, দাও। এখন মাঝে মাঝে ও ইয়ে করে একটুখানি। দেখো আমি এখন সর্ষের তেল মাখ দিচ্ছি। আমার মা অনেক সময় আসে, সে মা একদম ঘানি থেকে ভাঙিয়ে আমাকে দিয়ে যায় সর্ষের তেল, আমি সেই সর্ষের তেল ওর বেশি ইউজ করি। দেখছো ভাল লাগে তেল মাখতে, আর এটাতে যাতে কি একদম বডিটা খুব সুন্দর করে ম্যাসাজ হয়ে যায়। চিক্কা এই চিক্কা আমার ভাতে এক্সারসাইজ করতে অনেক ভালো। সাইকেল চালাই, সাইকেল চালাই, সাইকেল চালাই, সাইকেল চালাই, সাইকেল চালাই, সাইকেল। এই গলাটা দেখি এরকম করে। গুড বয়, ভেরি গুড বয়। ঋতু কোথায় আছে দেখি তো, ঋতু কোথায় আছে? এই এখানে করে দি। ছোটুর এখন স্নানের জল রেডি হচ্ছে, গরম জল দিয়ে আমি স্নান করাবো, ঠিক আছে বল্টু বাবুকে। দেখো দেখো বল্টু বাবু কি করছে, চুপি চুপি, তাড়াতাড়ি এসো। আমি ওকে বস করিয়ে দিয়ে গেছিলাম, বস করিয়ে দিয়ে আমি জলগুলো রেডি করতে গেছিলাম। দেখো দেখো বল্টু বাবু কি করছে, দেখতে পাচ্ছ? বল্টু বাবু কি করছে, তাড়াতাড়ি এসো। দেখো দেখো বল্টু বাবু কি করছে, তুমি খেলছো? তাই রোদ্দুরে বসে বসে খেলছো? চলো এবার স্নানে চলো, তোমার জন্য জল রেডি করে এসছো। আসো দাঁড়াও, আসো আমার কাছে আসো। বলো তুমি কি করছিলে, তুমি কি করছিলে, তুমি খেলছিলে? চলো এবার আমরা স্নানে যাবো। এটা কি দেবো, দাঁড়াও মামা একটুখানি, আজকে অল্প চান করবো, হ্যাঁ শোনা আমরা। এই দেখো বল্টু বাবু এখন স্নান করছে। বেবিদের যদি খুব ঠান্ডা লাগে তাহলে তোমরা একদিন স্নানটাকে স্কিপও করতে পারো, কোনো অসুবিধা নেই, গা হাত পা মুছিয়ে দিতে পারো। চান চান করে রেডি, আমরা কোথাও যাবো না। চলো বল্টু বাবু, কোথায় যাবি না, যাবো না, দেখ কপাল দেখি, একটু কপাল দেখি ছোট্ট করে, একটু দেখি, হ্যাঁ দেখি দেখি, নামবে না নিচে, কিন্তু ঠান্ডা লাগবে, ঠিক আছে? তুমি এখানে বসে বসে মামা আমি নিচে নামবো না। আচ্ছা তুমি এখানে বসে বসে খেলবে। দেখো বেবিদের যদি নাক থেকে খুব বেশি কাঁচা কাঁচা জল বেরোয় তাহলে তোমরা এটা করতে পারো, রসুনটাকে ছুলে নিয়ে একদম তেলে করে ভালো করে থেতো করে ওটাকে ফুটিয়ে গরম গরম বাচ্চাদেরকে গায়ে মাখিয়ে দিতে পারো। আর এটা মাখিয়ে রাত্রেবেলা বাচ্চাদেরকে একদম নিচে নামানো যাবে না, একদম মাখিয়ে ওদেরকে ঘুম পাড়িয়ে দেবে। এই সর্ষে তেল আর রসুনটাকে আমি এখন গরম করে নিচ্ছি, তো একটু ভাজা ভাজা হয়ে যাবে। পল্টুবাবু দেখার জন্য আমার কলি উঠে গেছে, আমি পল্টুবাবুকে এখন একটুখানি কলি নিয়ে নাচ করে নিচ্ছি। এটা তো খুবই ভালো লাগে আমার, মাঝে মাঝেই ওরকম করে কোলের ভেতরে উঠে যায় রান্না করতে করতেও। তেল করে নিয়ে এসেছি, এবার এটাকে আমি এখন পল্টু বাবুর বুকে ঠুকে ঘষে দেবো। কেন জানো তো, পল্টু বাবুর প্রচন্ড কাশি হয়েছে, দেখো সর্দিতে না বন্ধ হয়ে গেছে পল্টু বাবুর। আহারে কি কষ্ট সন্টুটার। একটুখানি ঠান্ডা করে দিও মা, নাহলে বেশি গরম দিলে আবার। না না বেশি গরম না, একদম মিডিয়াম গরম। এই দেখো একদম মিডিয়াম গরম। ভালো ভগবান, শোনো গরম গরমই দিতে হবে। আচ্ছা ঠান্ডা করে দিচ্ছি না, ফুক। এই তেলটা বেবিদেরকে উষ্ণ উষ্ণ গরম গরমই মাখানো উচিত, তাহলে গিয়ে কাজ দেয় তেলটা। আর পল্টুবাবু তো মাখতে চাইছিল না।